মানে এটার মধ্যে এত এত ফিচার, এটা আমি যদি বলতে যাই ভিডিও অনেক লং হয়ে যাবে। এই ফ্রিজগুলো স্মার্ট পিপলই বেশি চয়েস করে। স্মার্ট ফ্রিজ ফোনের মাধ্যমে কন্ট্রোল হয় না। এটা 619 লিটার একটা ফ্রিজ, 882 লিটার নেট ভলিউম। ফ্রিজটা দেখেন আপনি কতটা প্রিমিয়াম। আই থিঙ্ক এর উপরে প্রিমিয়াম এখন আর কিছু নাই। একটা খাবারের গন্ধ কোনোটা কখনোই আরেকটার মধ্যে ঢুকবে না। ঢাকার মধ্যে হলে বাসার নিচ পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি। ডিডি মাল, এটাকে বলে ডিজিটাল ডিসপ্লে। এটাও সেম ডিসপ্লে সেম 6টা ক্যাবিনেট আছে, 6টা তাক আছে, এগুলো সব কিন্তু টেম্পার গ্লাস। এখানেও সেম। আচ্ছা, ডিপে লাইট আছে, টাচের মাধ্যমে আপনি সব কন্ট্রোল করতে পারবেন। 3D8 348 লিটার একটা ফ্রিজ। এটা কিন্তু এখানে ডিসপ্লে, এখানে যে টাচ ডিসপ্লে, হ্যাঁ টাচ ডিসপ্লে। আচ্ছা, এটা অনেকেই আছে ব্যাচেলার বা দেখা যাচ্ছে যে ছোট ফ্যামিলি যারা একটু একদমই ছোট বা ব্যাচেলার বেশি করে, তাদের জন্য নতুন একটা কালারের ফ্রিজ আছে 1D4 এর নতুন কালার, একদম নিউ কালার। এটা একদম নিউ এডিশন কালারটা। আচ্ছা, হচ্ছে আগে যে আমাদের ওয়ারেন্টি বুক ছিল বা ইউজার ম্যানুয়াল বুক ছিল সেটা কিন্তু পুরোটাই ইংলিশে লেখা ছিল। এইবার কিন্তু বাংলা ইংলিশ দুইটাই ব্যবহার করা হয়েছে। ওয়ালটন ওয়ারেন্টিগুলো যদি দেখি 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, আচ্ছা, আফটার সেলস সার্ভিস হোম সার্ভিস 5 বছর, 3 বছর ডোর ওয়ারেন্টি, যেটা আগে ছিল না, যেটা 23-এর 1 তারিখ থেকে স্টার্ট হয়েছে, জানুয়ারির 1 থেকে। 213 লিটার। হ্যাঁ, আপনি দুইটা কালার আছে, একটু কালার যেটা দেখেন। মিডিয়ামের মধ্যে খুব চাহিদা সম্পন্ন একটা ফ্রিজ, কারণ এটা হচ্ছে 50-50 মডেল আর এটা ডিজাইনটার জন্য সবাই খুব পছন্দ করে। অ্যাটিক কুলিং হচ্ছে ফ্রন্ট থেকেও ঠান্ডা দিবে। এখন দেখা যাচ্ছে অনেক এখান থেকেও ঠান্ডা দিবে। হ্যাঁ, অনেক প্রোডাক্ট রাখা হয়েছে পিছন থেকে ঠান্ডা হচ্ছে না, বা কোরবানির টাইমে আমরা যদি দেখি অনেক মাংস রাখা হয়েছে, সামনে ঠান্ডা হয়েছে হয়তো বা অনেক টাইম লেগে যায়, সেটার জন্য সামনে দিয়েও ঠান্ডা দেবে, পিছন দিয়েও ঠান্ডা দিবে। লাইট আছে, ডিপে লাইট হবে একটা। জি, ডিপে একটা, এটার জন্য এটার চাহিদা অনেক বেশি। Got me riding hooks, got me feeling like a rook. I don't do it by the book, but for you I'll take a look. Don't know what your mama took, sweet and spicy like a cook, yeah. I'll keep it real, let's make a deal. Buy you a meal if you just let me feel. Get out your heels, grab on the wheel. Back to my place at the top of the hill. Don't have regrets. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে স্পেশাল একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে ওয়ালটনের সব ফ্রিজের কালেকশনগুলো দেখাবো, একটা আপডেট কালেকশন। সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবে মেহেদি ভাইয়া। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি দেখাবেন আজকে? আজকে ওয়ালটনের লেটেস্ট যে প্রোডাক্টগুলো সেগুলো দেখাবো, আর হচ্ছে আপনার ভিডিও দেখে, অবভিয়াসলি আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে, তাই তো? তো আপনাদের এখানে আসার লোকেশনটা কোথায় ভাইয়া? আমাদের এখানে আসতে হলে সায়দাবাদ জনপথ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, ওই রোডের মাঝামাঝি 64/2 ধলপুর। তারপরও যদি কারো সমস্যা হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারে বা আমাকে ফোন দিয়ে আসতে পারে। আমি যদি সমস্যা হয় আমি ডিরেকশন দিব, অথবা আমার লোক নিয়ে আসবে। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে? ঢাকার বাইরে থেকে নিতে চাইলে কোনো সমস্যা নেই, যেভাবে দিচ্ছি ওই কোরিয়ারের মাধ্যমে নিবে, কোরিয়ার চার্জটা দিতে হবে তাকে। আচ্ছা, তো আমাদেরকে আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাইয়া? আজকে একটু ডিফারেন্ট করি, সবাই তো ছোট থেকে দেখায়, আমিও ছোট থেকেই দেখাই সবসময়, একটু বড় দিয়ে দেখাই। আচ্ছা, ওকে। সো বড়র মধ্যে যদি দেখি, এটা হচ্ছে আপনার 6/9। আচ্ছা, ফ্রিজটা একটু যদি দেখান, এটা হচ্ছে মানে এটার মধ্যে এত এত ফিচার, এটা আমি যদি বলতে যাই ভিডিও অনেক লং হয়ে যাবে আর আমাদের ভিউয়ার্সরা অনেক বেশি বোর হয়ে যাবে। সো আই থিঙ্ক আমি খুব কথা বাড়াবো না। যারা এটা খুবই স্মার্ট একটা ফ্রিজ, আর আমি যতটুকু বুঝি বা আমি যতটুকু জানি, যদি আমার জানা বোঝায় ভুল না হয়, এই ফ্রিজগুলো স্মার্ট পিপলই বেশি চয়েস করে। আচ্ছা, সবাই চয়েস করে, কিন্তু এটা আসলে কন্ট্রোলটা স্মার্ট, যেহেতু স্মার্ট ফ্রিজ ফোনের মাধ্যমে কন্ট্রোল হয়, কিন্তু স্মার্ট মানুষগুলো বেশি এটা বেশি প্রেফার করে। তারপরে আমি একটু সংক্ষেপে বলি, এটা হচ্ছে ফুললি টাচ। আচ্ছা, হ্যাঁ, এখানে ইকো পর্যন্ত দেওয়া আছে। এখন অনেকেই বলে ইকোটা কি, ইকোনমিক্যাল কমার্শিয়াল যেটাকে আমরা বুঝাই, যেটা ইকোনমিক্যালি সেভ করে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে মডেলটা যদি দেখি 6A9, এটা 619 লিটার একটা ফ্রিজ, 582 লিটার নেট ভলিউম। এটা ন্যানো হেলথ কেয়ার দেওয়া আছে, হোয়াইট ভোল্টেজ ডিজাইন, অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট। এখন হোয়াইট ভোল্টেজ ডিজাইন যদি বলি, ওয়ালটনের কোনো প্রোডাক্টে, সেটা যদি 15,000 টাকা দামের প্রোডাক্ট হয়, সেটাতেও কখনো স্টেবিলাইজার এখন বর্তমানে ইউজ করার প্রয়োজন হয় না, কখনোই না। কেউ যদি বলে কোনো ব্যবসায়ী যে ওয়ালটনের প্রোডাক্টে এখন স্টেবিলাইজার ইউজ করতে হবে, তাহলে সে তার নিজের ব্যক্তিগত সুবিধার জন্য সে বলতেছে। সে কখনোই আপনার সুবিধার জন্য বলবে না। আর আপনি যদি ইউজ করেন, সেই ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়, তারপর কিন্তু কোম্পানি সেই দায়ভারটা অবশ্যই নেবে না। আচ্ছা, তারপরে যদি বলি, এটা হচ্ছে 6 SBS ফিচার দেওয়া আছে,
3D MOC ইনভার্টার। 3D MOC ইনভার্টার হচ্ছে সবচেয়ে ইনভার্টারের মধ্যে সবচেয়ে আপডেট ইনভার্টার যেটাকে বলি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডুয়াল কন্ট্রোল, দুই সাইডে আপনি কন্ট্রোল এখানেও দিতে পারবেন, মোবাইলের মাধ্যমে করতে পারবেন। তারপর হচ্ছে ইন্টারনেট অফ থিংস, আপনি নেটের মাধ্যমে চালাতে পারবেন। ইন্টেলিজেন্ট হিউম্যান ডিটেকশন, হিউম্যান ডিটেকশন বলতে আপনার এটা এখানে লাইটিং হবে, বিভিন্ন কালারের লাইটিং। তো আপনি যদি এখান থেকে হেঁটে যায় এটা ডিটেক্ট করবে, সেন্সর যেটাকে বলে। হ্যাঁ, তারপর আয়নজার দেওয়া আছে স্মার্ট কেয়ার মোবাইলের মাধ্যমে। এখন আমি একটু ভিতরটা যদি একটু খুলে দেখাই, ওকে, দুইটা পার্টে হবে, দুইটা পার্ট। ফ্রিজটা দেখেন আপনি কতটা প্রিমিয়াম। আই থিঙ্ক এর উপরে প্রিমিয়াম এখন আর কিছু নাই। মানে আমি যদি আমাদের কম্পিটিটিং ব্র্যান্ডের কথা বলি, যেগুলো আমি আসলে কারো নাম উল্লেখ করতে যাচ্ছি না, তারপরে যদি কম্পিটিটিং ব্র্যান্ডগুলো বলি, এলজি, সিঙ্গার, স্যামসাং, এক একটা ফ্রিজ এরকম 619 লিটার একটা ফ্রিজের দাম 2 থেকে 2.5 লাখ টাকা। সেইখানে আমি যদি এইটার বলি, এটা প্রাইজে আসছি, তারপরে যদি আমি একটু দেখেন, এখানে দেখেন এটা প্রিমিয়াম একটা এলইডি লাইট, অনেক বড় এলইডি, এটা ডিপ, এটা নর্মাল এলইডি লাইট, সবকিছু দেওয়া আছে এখানে। যা 6টা র্যাক আছে, 6টা তাক আছে, আপনার ক্যাবিনেট দেওয়া আছে, বক্স দেওয়া আছে, এগুলো কিন্তু সব টেম্পার গ্লাস। আর এইগুলো কিন্তু খুব হাই গ্রেডের আপনার কি বলে এটাকে, চাচের, হ্যাঁ, ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস যেটাকে বলে। সো আপনি এইটা হচ্ছে আয়নাইজার, যেটার মাধ্যমে হচ্ছে একটার খাবারের গন্ধ আরেকটা কখনোই যাবে না। এটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে ডিপ। হ্যাঁ, নরমাল ডিপ, একটার খাবারের গন্ধ কোনোটা কখনোই আরেকটার মধ্যে ঢুকবে না। সো এইটার আমি ওই যে বললাম না, যদি আমি ফিচার বলি তাহলে আসলে এইটার ফিচার বলে শেষ করা যাবে না। সো আই থিঙ্ক আমার কনজিউমাররা বা ভিউয়ার্সরা যারাই নিতে চান, তারা কাইন্ডলি একটু কষ্ট করে গুগল করে ওয়ালটন বিডিতে যান, তাহলে এটা জানতে পারবেন সব কনফিগারেশনে। হ্যাঁ, এক্স্যাক্টলি। আর এটা প্রাইস যদি বলি, এটা হচ্ছে 1,13,990 টাকা বর্তমান প্রাইস, যেটা কিছুদিন আগেও কম ছিল। তো কোম্পানি এখন হয়তো বা প্রোডাক্ট অনেক কিছু আরও অ্যাড করেছে, যেমন 2023 নতুন আমরা দেখতে পাচ্ছি যে ওয়ারেন্টিগুলো আছে তার সাথে ডোরের একটা ওয়ারেন্টি অ্যাড হয়েছে। সো এটা প্রাইস 1,13,990 টাকা। এটা আফটার ডিসকাউন্ট আমার কাছ থেকে নিলেন 95,000 টাকা আমি রাখতে পারবো, 95,000 টাকা। আর ঢাকার মধ্যে হলে বাসার নিচ পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি। আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। বাসার নিচ পর্যন্ত। অবশ্যই এইখানে মানুষ একটু আমাদের ভিউয়ার্সটা একটু মিসআন্ডারস্ট্যান্ড করে যে বাসার হোম ডেলিভারি বলতে বাসা পর্যন্ত না, এটাকে আসলে যদি বলে হাউস ডেলিভারি, আপনি একদম বাসার নিচ পর্যন্ত। তালা উঠানোর দায়িত্বটা আমরা নেই না। তারপরেও যদি অনেকে আমাদের ভিউয়ার্সটা বলে একটু উঠায় দিতে হবে, সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি ম্যানরা চার্জ করে। সেটা তালার উপরে ডিপেন্ড করে, কয় তালা উঠবে, কিভাবে উঠবে, ফ্রিজের উপরে ডিপেন্ড করে। এইটা উঠানোর খরচ আর এইটা উঠানোর খরচ তো সেম হবে না। সো এটা নেগোসিয়েশনের মাধ্যমে। সো এটা বললাম। এরপর যদি আমি দেখি, এটা থেকে একটু ছোট সাইজ 5F3 GDEL ডিডি মাল, এটাকে বলে ডিজিটাল ডিসপ্লে। এটাও সেম ডিসপ্লে। এইটারও অনেক ফিচার, ইনভার্টার, 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে BST থেকে, 563 লিটার একটা ফ্রিজ, 1 লিটার পর্যন্ত ইউজ করতে হবে, 100% কপার কন্ডেন্সার। এটাও সেম, আপনার কোনো কিছু ইউজ করতে হবে না। আপনি যদি এটা দেখি, এটা কিন্তু আরো, এটাও সুন্দর, অনেক সুন্দর। সেম দেখেন, এটা স্পেস অনেক বড়। এটা ডাবল ডোর যে ফ্রিজগুলো আছে সবগুলো কিন্তু নন ফ্রস্ট, ওগুলো বরফ হবে না। সেইখানেও সেম 6টা ক্যাবিনেট আছে, 6টা তাক আছে, এগুলো সব কিন্তু টেম্পার গ্লাস। এখানেও সেম ডিপে লাইট আছে অ্যাজ ওয়েল। তারপরও যারা নিতে চান, টাচের মাধ্যমে আপনি সব কন্ট্রোল করতে পারবেন। যারা নিতে চান অবশ্যই তারা একটু গুগল করবেন, তাহলে জানতে পারবেন। আমি আসলে কথা বেশি বাড়াচ্ছি না, জাস্ট আমি মেইন পয়েন্টগুলো বলে দেওয়ার ট্রাই করতেছি। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, যেহেতু এটা আপনিও জানেন যে ডিজিটাল ডিসপ্লেতে কেউই অত অনেক 21% কেউ দিতে পারে না। তারপরে এইটাতে আমরা যদি বলি, এটাতে অলমোস্ট 21%-এর মতোই। এটা 20,000 টাকা ডিসকাউন্ট, 96,990, 20,000 টাকা ডিসকাউন্ট এটা ডাইরেক্ট। ওকে, মানে 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা ডিসকাউন্ট, ডাইরেক্ট 20,000 টাকা। এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি অ্যাবসলিউটলি ফ্রি, হোম ডেলিভারি ফ্রি বাসার নিচ পর্যন্ত। ডেফিনেটলি বাসার নিচ পর্যন্ত। এটা কখনোই বাসার তালা উঠানোটা, কারণ ওইটা হচ্ছে আলাদা একটা সেকশন। সো তারপর যদি আমরা দেখি, তাহলে দেখবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লের আরেকটা মডেল, যেটা একটু ছোটর মধ্যে সবাই ডিজিটাল ডিসপ্লে খুঁজে। এটা হচ্ছে 3D8 348 লিটার একটা ফ্রিজ। হ্যাঁ, এটাও অনেকেই বলে যে এত ভাই 563, 619 এত বড় ফ্রিজ নিব না, আমি ছোটর মধ্যে ডিজিটাল ডিসপ্লে। এটা কিন্তু এখানে ডিসপ্লে, এখানে যে টাচ ডিসপ্লে, হ্যাঁ টাচ ডিসপ্লে, এখানে কিন্তু টাচ ডিসপ্লে দেওয়া আছে। এইখানে আপনি যদি দেখেন, এখানে ইনভার্টার আছে, আল্ট্রা এনার্জি সেভার দেওয়া আছে, ইন্টেলিজেন্ট ইনভার্টার, ইন্টেলিজেন্ট কন্ট্রোল সিস্টেম, ক্যাপ টাচ, 5 স্টার এনার্জি রেটিং। ইভেন এইটাতে নতুন করে অ্যাড হয়েছে FDA অ্যাপ্রুভড
FDA approved means হচ্ছে 100% FDA approved ফুড গ্রেড ম্যাটেরিয়ালস। আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড ম্যাটেরিয়ালস এখানে যা যা ইউজ করা হচ্ছে ওয়ালটনের সব প্রোডাক্টে। এখন যদি আমি দেখাই আপনাকে, দেখেন ভিতরটা কত বড়, একটু যদি দেখেন ভিতরটা কত বড়। নিচেরটা হচ্ছে নরমাল আর উপরে হ্যাঁ উপরটা ডিপ। আমার কাছে ড্রয়ার কোনো ফ্রিজ নেই। আচ্ছা, আর এগুলো কি 50-50 ভাই? না 50-50 না, 45 to 55 বলি এটাকে আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটা দেখেন ভিতরটা কত বড়, এখানে কিন্তু ভিতরটা অনেক বড়, অনেক স্পেস। সো এইটার প্রাইস আছে 51690 টাকা। এইটা আফটার ডিসকাউন্টে আমরা রাখতে পারবো হচ্ছে 45000 টাকা। 45000 টাকা। তো ভাইয়া এগুলাতে মূলত 21% ডিসকাউন্ট দিতে পারেন না, সেক্ষেত্রে আমাদের ভিউয়ারদেরকে কত পার্সেন্ট কি রকম ডিসকাউন্ট দিচ্ছেন? মার্কেটে যা চলে তার থেকে অবশ্যই বেশি দিব, এটুকু বলতে পারবো। অনেক দিতে পারবো কিনা জানি না। মার্কেটে যদি 10 চলে আমিও 12 দিব, মার্কেটে যদি 12 চলে আমি 14 দিব, আমি 13 দিব, মার্কেটে যদি 14 চলে আমি 15 দিব। সো সবাই আমি অবশ্যই বলবো মার্কেট যাচাই করে রাখেন, মার্কেট যাচাই করে বাইরের কাছ থেকে প্রোডাক্ট ডেফিনেটলি মার্কেট যাচাই করে রাখেন। মার্কেট থেকে যা চলবে তার থেকে 0.5% হলেও আমি বাড়ায় দিব। ওকে, এরপরে আমরা দেখবো হচ্ছে মোটামুটি বড় ফ্রিজ গুলো দেখলাম, এবার একটু ছোটর দিকে যাই। ওকে, আচ্ছা, এটা অনেকেই আছে ব্যাচেলার বা দেখা যাচ্ছে যে ছোট ফ্যামিলি, যারা একটু একদমই ছোট বা ব্যাচেলার বেশি করে, তাদের জন্য নতুন একটা কালারের ফ্রিজ আসছে 1D4 এর নতুন কালার, একদম নিউ কালার, এটা একদম নিউ এডিশন কালারটা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 157 লিটার একটা ফ্রিজ। এই ফ্রিজটা যদি দেখেন মোটামুটি 1-2 জনের ফ্যামিলির জন্য ফেয়ার এনাফ, কিন্তু ফ্রিজটা একটু দেখেন অনেক সুন্দর। ছোটর মধ্যে হ্যাঁ, এখানে এগ র্যাক আছে, আইস বক্স আছে, 3টা ক্যাবিনেট আছে, 3টা র্যাক আছে, সেম ডিপে 2টা র্যাক আছে। সো এইটার প্রাইস পড়বে 28990 টাকা। এটা আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার 23000 এর মতো, 23000 টাকা আফটার 21% ডিসকাউন্টের পরে। 21% ডিসকাউন্টের পরে 23000 টাকা আসবে। এরপর যদি আমরা দেখি এর থেকে এক সাইজ বড় 176 লিটার একটা ফ্রিজ, অন F3 মডেলটা মনে রাখবেন সবাই, অন F3। হ্যাঁ, এটাও কিন্তু FDA 100% ফুড গ্রেড প্রমাণিত, অন F3। এইটা হচ্ছে 176 লিটার একটা ফ্রিজ। এটাও যদি দেখেন ভিতরটা কত বড়, সেম আপনার অনেক বড়, মানে মোটামুটি 2-3 জনের ফ্যামিলির জন্য ফেয়ার এনাফ একটা ফ্রিজ। আপনার এগ র্যাক আছে, সেম ওটার মধ্যে যা আছে এটার মধ্যে তা আছে। তা এটাও আর এইটার মধ্যে আমি এইটা না, 2023-এর যে কোম্পানি থেকে যে ফ্রিজগুলো বের হয়েছে তাদের জন্য আমি একটু নতুন আকর্ষণ হিসেবে একটা জিনিস দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে আগে যে আমাদের ওয়ারেন্টি বুক ছিল বা ইউজার ম্যানুয়াল বুক ছিল, সেটা কিন্তু পুরোটাই ইংলিশে লেখা ছিল, এবার কিন্তু বাংলা ইংলিশ দুইটাই ব্যবহার করা হয়েছে। সো সেই ক্ষেত্রে আপনারা যারা ইউজার ম্যানুয়াল হিসেবে দেখতে চান, বাংলায় পড়ে দেখতে পারবেন কিভাবে ইউজ করতে হবে, কোনটা করলে কি করতে হবে, কোনটার পর কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, প্রাথমিক পর্যায়ে কোনো সমস্যা হলে সেটা বাসায় বসে কীভাবে ঠিক করা যাবে, সব কিছু দেওয়া আছে। সো আর এইটা হচ্ছে ওয়ারেন্টি বুক। এটার ভিতরে আমি আপনাকে তখন বলেছিলাম যে এডিশনাল একটা ওয়ারেন্টি অ্যাড হয়েছে। ওয়ালটনের একটু সামনে আসবেন প্লিজ, ওয়ালটনের ওয়ারেন্টিগুলো যদি দেখি, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি। আচ্ছা, সবগুলা ফ্রিজের ক্ষেত্রে কি? হ্যাঁ, সেম 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর। আচ্ছা, আফটার সেলফ সার্ভিস, হোম সার্ভিস 5 বছর। 3 বছর ডোর ওয়ারেন্টি, যেটা আগে ছিল না, যেটা 23-এর 1 তারিখ থেকে স্টার্ট হয়েছে, জানুয়ারির 1 থেকে। আচ্ছা, 3 বছর ডোরের ওয়ারেন্টি। ডোর যদি সাপোজ দ্যাট ইউজ করতে ফেটে যায় বা দেখা যাচ্ছে যে ইচ্ছাকৃতভাবে ফাটাইলে তো কোম্পানি ডেফিনেটলি দিবে না, ইউজ করতে যায় যদি কোনো সমস্যা হয় বা বাঁকা হয়ে গেল বা কোনো প্রবলেম হলে সেই ক্ষেত্রে 3 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। আর 1 বছরের হোম সার্ভিস, ফ্রি হোম সার্ভিস, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে, সো এই হচ্ছে ওয়ালটনের ওয়ারেন্টি সুবিধাটা। আচ্ছা, তো ভাই এটার প্রাইস রাখছেন কত করে? এটা প্রাইস হচ্ছে 32990। এটা 21% ডিসকাউন্টে মেবি 26000 সামথিং, 1-200 টাকা বেশি আসবে, 26000 এর মতো, 26000 সামথিং। আচ্ছা, এটা হচ্ছে অ্যাপ্রক্স, আমি কিন্তু এক্সাক্ট বলতেছি না, কারণ হচ্ছে অনেকেই বলে যে ভাইয়া এইটা আপনি তো মনে হয় বেশি বলছেন। ভাই, আমাদের সব রেট মুখস্থ থাকে না, বা 21% এর পরে কত প্রাইস সেটাও মুখস্থ থাকে না, কারণ ইমিডিয়েটলি রেট বেড়েছে। আবার অনেকেই আছে 21% এর পরে একটু বার্গেনিং করে। প্লিজ এটা করে আপনার বা আমার কারোর সময়টা দয়া করে নষ্ট করবেন না, কারণ আমাদের 21 দেওয়ার পরে অরিজিনাল প্রোডাক্টগুলোতে, অনেক এ গ্রেডের প্রোডাক্টগুলোতে বিশেষ করে আমাদের দেওয়ার মতো কিছুই থাকে না। আবার ডেলিভারি দেওয়ার পরে কিছুই থাকে না। সো প্লিজ কাইন্ডলি সেটা মানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন, কেউ এটা নিয়ে বার্গেনিং করবেন না প্লিজ। এটা হচ্ছে রিকোয়েস্ট। প্রাইসটা ফিক্সড, প্রাইসটা অলমোস্ট ফিক্সড। তারপর যদি দেখি এটা থেকে একটু বড় সাইজ 213 লিটার। হ্যাঁ, আপনি দুইটা কালার আছে, একটু কালার যেটা দেখেন, এটার কালার রেড কালার, হ্যাঁ গ্রিন কালার, এটা ডিফারেন্ট কালার। সো এটা যদি দেখি, দেখেন কালারটা কত সুন্দর, আপনি ভিতরে এসে দেখেন কত সুন্দর কালারটা। এটা 213 লিটারের একটা ফ্রিজ,
এটা যদি আমরা ভিতরটা দেখি এটা কিন্তু 50-50 এটা না ইয়া আচ্ছা আচ্ছা 213 এটা যদি ভিতরটা দেখি ভিতরটা মোটামুটি এটাও 4 জনের ফ্যামিলির জন্য বা 5 জনের ফ্যামিলির জন্য আর ওয়ালটনের সবগুলো ফ্রিজের সাথে এখন আর স্টেবিলাইজারটা কোনো কিছু প্রয়োজন নাই হ্যাঁ সেম আর হচ্ছে আসলে আমরা মাঝে মধ্যে অ্যাজাম্পশন করে বলি 4 জনের ফ্যামিলি 5 জনের ফ্যামিলি 6 জনের ফ্যামিলি আসলে ডিপেন্ড করে যে আমি অনেকে আছে 2 জনের ফ্যামিলির মধ্যে ডাবল ডোর নিয়ে বসে আছে এটা হলো মানুষের রুচি কার রুচি কেমন তাও আমরা একটা অ্যাজাম হিসেবে বলি আচ্ছা আচ্ছা তারপরে যার যারটা প্রেফারেন্স আছে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব ওকে এটাও দুইটা কালার আছে এই কালারটাও খুবই রানিং একটা কালার এটা আমার কাছে খুব অল্প সংখ্যক মানে 1-2 পিস প্রোডাক্ট আছে এটা অল্প প্রোডাক্ট আছে এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 35,990 এটা ডিসকাউন্ট দিয়ে 28,500 বা 400 বা 500 এমন আসবে মেবি আচ্ছা 28,500 এর মতো হ্যাঁ তারপরে দেখাবো হচ্ছে 223 লিটার একটা ফ্রিজ 2B3 খুব চাহিদা সম্পন্ন একটা ফ্রিজ মিডিয়াম ছোট ফ্রিজের মধ্যে মিডিয়াম ছোট থেকে মিডিয়ামের মধ্যে খুব চাহিদা সম্পন্ন একটা ফ্রিজ কারণ এটা হচ্ছে 50-50 মডেল আর এটা ডিজাইনটার জন্য সবাই খুব পছন্দ করে অনেক জোস আর এটার মধ্যে জোসের মধ্যে আরো একটা কারণ আছে আর দুইটা কারণ আছে একটা যদি বলি এটার সামনে আর্টিক কুলিং দেয়া আছে আচ্ছা এটার কাজ কি ভাই আর্টিক কুলিং হচ্ছে ফ্রন্ট থেকেও ঠান্ডা দিবে এখন দেখা যাচ্ছে অনেক মানে এখান থেকেও ঠান্ডা দিবে হ্যাঁ অনেক প্রোডাক্ট রাখা হয়েছে পিছন থেকে ঠান্ডা হচ্ছে না বা কোরবানির টাইমে আমরা যদি দেখি অনেক মাংস রাখা হয়েছে সামনে ঠান্ডা হইতে হয়তো বা অনেক টাইম লেগে যায় সেটার জন্য সামনে দিয়েও ঠান্ডা দিবে পিছন দিয়েও ঠান্ডা দিবে দুই দিক দিয়ে ঠান্ডাটা পাবে আর আরেকটা এটার মজার দিক হচ্ছে ওয়ালটনের কোনো প্রোডাক্টে ডিপে লাইট নাই ডাবল ডোর ছাড়া এটা ডিপে লাইট আছে ডিপে লাইট হবে একটা জি ডিপে একটা এটার জন্য এটার চাহিদা অনেক বেশি আর এই যে কালারটা দেখতে পাচ্ছেন কালারটা আপনি যদি পুরোটা নেন একদম নিউ কালার একদম নিউ একটা কালার আছে সবাই বলে ফুল কালার বা এই সব কালারের মধ্যে যারা একটু চান তাদের জন্য এটা একবারে ম্যাট ফিনিশিং হ্যাঁ এটা হচ্ছে 37,990 এটা ডিসকাউন্ট দিয়ে 30,000 এর মতো পড়বে 30,000 এর মতো তারপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ইনভার্টারের মধ্যে সবচেয়ে রানিং ফ্রিজ মিডিয়ামের ভিতরে আচ্ছা ইনভার্টারের মধ্যে সবথেকে রানিং এখন সবথেকে রানিং আপনি বলতে পারেন ভাই কেন কারণ এই 282 লিটার 2H2 282 লিটার এইটার নিচে ইনভার্টার হয় না আচ্ছা সর্বনিম্ন ইনভার্টার এটা সর্বনিম্ন ইনভার্টার এখন ইনভার্টারের কাজ কি আমরা সবাই জানি যে ইনভার্টারে বিল আসবে 70 থেকে 120 টাকা এরকম বিল আসবে সো সর্বনিম্ন ইনভার্টার হচ্ছে এইটা এই জন্য আপনি যদি দুইটা দেখেন খুবই সুন্দর এই মডেল আর এই মডেল কি সেম অলমোস্ট আচ্ছা একই মডেল 2H2 দুইটাই 2H2 আপনি যদি ভিতরটা একটু খুলে দেখেন এই ভিতরে কিন্তু মানে স্পেসটা অনেক বেশি ভিতরে ডেপটা দেখেন অনেক বড় অনেক হাতটা দিয়ে যদি আমি দেখাই অনেক বড় ডেপ ভিতরে গভীরতা 282 লিটারের একটা ফ্রিজ অলমোস্ট 300 লিটারের কাছাকাছি এটারও কালার আছে সো এটা হচ্ছে প্রাইস 200 এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 43,990 এটা ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকার মতো পড়বে 35,000 টাকা জি সো তারপরে যদি আমরা দেখি একটু বড় ফ্রিজের দিকে তাকাই আচ্ছা সবচেয়ে লম্বা বড় ফ্রিজ আচ্ছা সবচেয়ে লম্বা বড় ফ্রিজ এবং সবচেয়ে কালারফুল ফ্রিজ যেটা এটা মডেলটা কি হ্যাঁ এটা হচ্ছে 3F5 380 লিটারের একটা ফ্রিজ যেটার হাইট হচ্ছে অলমোস্ট 6 ফিট আচ্ছা অলমোস্ট 6 ফিট এটা হাইট ইয়া আপনি যদি এটার ভিতরটা দেখেন দেখেন কতটা ক্লাসি করা হয়েছে কতটা ক্লাসি আর কতটা প্রিমিয়াম করা হয়েছে দেখেন ভিতরে অনেক স্পেস হ্যাঁ এটা সবচেয়ে লম্বা ফ্রিজের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ এটা প্রাইস হচ্ছে 51,690 মেবি মানে একটু হয়তো ভুল ত্রুটি হতে পারে সবাই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন 19-20 হতে পারে এটা 51,690 ডিসকাউন্ট দিয়ে 41,000 টাকার মতো আসবে 41,000 টাকার মতো এক্স্যাক্টলি আচ্ছা তারপরে যদি দেখি এটার থেকে সবাই বলে এটা অনেক লম্বা অনেকেই বলে লম্বা বেশি আমি এত বড় ফ্রিজ নিব না একটু শর্ট দেন আচ্ছা এটার থেকে এই এক সাইজ ছোট 348 লিটার 3D8 সেম মডেল না মডেল আলাদা 3D8 সেম ডিজাইন 3D8 একটু আগে যে 3D8 কালোটা দেখাইছিলাম যে ডিসপ্লে ওটার আরেকটা মডেল এটা হচ্ছে টাচ ছাড়া এটা ইনভার্টার সেম এটা 348 লিটার একটা ফ্রিজ এটার ভিতরে ওইটার মতো বিল কোয়ালিটি সেম আচ্ছা অনেক স্পেস কিন্তু হ্যাঁ অনেক স্পেস অনেক আচ্ছা যারা একটু শর্ট চান যে ওটা থেকে কিছুটা শর্ট অল্প এত বড় লম্বা নিব না তাদের জন্য এইটার প্রাইস হচ্ছে 48,990 এটা ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকার মতো 40,000 টাকার মতো হ্যাঁ আসবে তো তারপরে যদি দেখি এখন আমরা অনেক বড় ফ্রিজ দেখলাম এখন একটু আসলে মিডিয়ামের দিকে যাই তারপর হচ্ছে দেখবো হচ্ছে 2D4 একটা মডেল এই কালারটা এটা হচ্ছে আপনার 344 লিটারের একটা ফ্রিজ ওকে আপনি এটা মিডিয়াম ফ্যামিলির জন্য বেস্ট ফ্রিজ কালারটাও সুন্দর আপনি দেখেন লম্বাও ঠিক আছে ভিতরে জায়গাটাও অনেক সো এইটার প্রাইস পড়বে হচ্ছে 39,990
এটা ডিসকাউন্ট দিয়ে মেবি 32000 টাকার মতো আসবে। 32000 টাকার মতো, হ্যাঁ 382 মডেল, এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা 382 এখন 382 আপনি বলতে পারেন যে ভাই 382 এর মধ্যে স্পেশাল কি আছে? 300 উপরে প্লাস 312 লিটার একটা ফ্রিজ, এটা 50-50 ফ্রিজ, 50-50 ডিপও 50 নরমালও 50। আচ্ছা এটা যদি আপনি দেখেন ভিতরে এর প্লাস্টিক গুলো অনেক হেভি, হ্যাঁ অনেক হেভি প্লাস্টিক দিয়ে করা, আর ভিতরে জায়গা অনেক বেশি। আপনি একটু ভিতরটা দেখান, অনেক বেশি, যদি হাত দিয়ে দেখাই ভিতরটা অনেক স্পেস, অনেক স্পেস। তিনটা তাক আছে, 312 লিটার একটা ফ্রিজ, 312 লিটার এক্স্যাক্টলি। এটা প্রাইস পড়বে হচ্ছে 46,990 টাকা। এটা আফটার ডিসকাউন্টে 37,000 টাকার মতো আসবে, 37,000 টাকার মতো আসবে। এটার দুইটা মডেল আছে, এইটা একটা এইটা একটা, আচ্ছা ঠিক আছে। তারপর হচ্ছে দেখবো 2E0 যাবে 250 লিটারের ফ্রিজ, 250 লিটার, হ্যাঁ 250 লিটারের ফ্রিজ, যেটা আপনার বিল কোয়ালিটিটা দেখেন একদম নিউ বিল কোয়ালিটি, ডিজাইনটা খুবই সুন্দর, নিউ বিল কোয়ালিটি, নিউ ডিজাইনের মধ্যে। যেটা আপনার যদি দেখেন ভিতরে 250 লিটার, ওটাও আপনার ভিতরটা যদি দেখেন অনেক সুন্দর একটা জিনিস। এখানেও কি এক্সট্রা কুলিং এর সিস্টেম? হ্যাঁ আর্টিক কুলিং দেওয়া আছে, এখানে আর্টিক কুলিং দেওয়া আছে, ফ্রন্ট কুলিং যেটাকে বলি আমরা। এটাও অলমোস্ট 50-50 মতো, বাট পুরোটা 50-50 না। এটা প্রাইস হচ্ছে 40,990, এটা আফটার ডিসকাউন্টে 32,000 প্লাস আসবে, 32,000 প্লাস। হ্যাঁ তো তারপরে যদি আমি দেখাই 316 লিটার একটা ফ্রিজ 2 and 5, 316 হ্যাঁ রিয়েল 2 and 5 একটা ফ্রিজ, 316 লিটার একটা ফ্রিজ। এটা যদি ভিতরটা দেখেন, এটাও ভিতরটা অনেক প্রিমিয়াম ভাবে করা হয়েছে। এটাও আপনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা আপনার এটা আসলে জায়গাটাও অনেক স্পেস অনেক বড়, আসলে বড়র মধ্যেই মোটামুটি বড়র মধ্যে। এটা প্রাইসটা পড়বে হচ্ছে 45,990 টাকা। এটা আফটার ডিসকাউন্টের প্রাইস 37,000 বা 37,000 টাকার মতো আসবে। আচ্ছা আচ্ছা ডিসকাউন্ট দেওয়ার পরে 37,000 এক্স্যাক্টলি। সো আমার কাছে আরো অনেক কালেকশন আছে, যেগুলো হয়তো বা সব কালেকশন আমার পরিসরের জন্য আমি সবগুলো অ্যাভেলেবেল করতে পারছি না বা দেখাতে পারছি না। সো আমার কাছে সব ধরনের কালেকশনই আছে ইনশাআল্লাহ। সো কেউ নক দিলে সবাই আমাকে একটু ট্রাই করুন হোয়াটসঅ্যাপে নক করতে। হোয়াটসঅ্যাপে আমি সবসময় অ্যাক্টিভ থাকি। আচ্ছা সো কারো কোনো প্রোডাক্ট লাগলে বা কারো কোনো কোয়ারি জানার জন্য হলে অবশ্যই নক দিতে পারেন আমাকে, অবশ্যই আমি হেল্প করবো যতটুকু হেল্প করার প্রয়োজন আছে। আর প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমার প্রোডাক্ট এখান থেকে নেওয়ার পরে যে কোনো সমস্যা আমাকে ফোন দিতে পারেন। তো ফ্রেন্ডস এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর বাইরের এই শপটা থেকে শুধু কিন্তু ফ্রিজ না, এখানে কিন্তু এসি আছে, তারপরে ছোট ছোট ব্লেন্ডার আছে। এই শপটা ভিজিট করলে কিন্তু আরো পেয়ে যাবেন ওয়ালটনের স্মার্ট যে টিভিগুলো আছে, ওয়ালটনের স্মার্ট টিভিগুলো পেয়ে যাবেন। শপটা ভিজিট করলে আপনারা কিন্তু দেখে শুনে পারচেজ করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, বাইরে থেকে অর্ডার করলে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাইকে পাবেন না। তো ফ্রেন্ডস এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। আর দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো এপিসোডে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।